এর খাবার দেখে লাপালাপি শুরু হয়ে গেছে। ওটা দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম। কি করবি, খাবি? এই যে খাবার দেবো। হ্যাঁ দিচ্ছি, খাবারটা গরম আছে, গরম আছে বাবা। এই যে দিচ্ছি দিচ্ছি, আমি খাবার দিচ্ছি। এই যে খুলে দিয়েছি, এবার খাবারটা দেবো। এই যে আগে আমাকে বসাতে দাও, ওখানে বসাতে দাও, তারপর খাবে। আয় নাও, দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। যাও খাও, চলে যাও। বাবু এখন মন দিয়ে খাবার খাচ্ছে। এখন ভালো লাগছে টিনটিন? ভালো হয়েছে খাবার? আচ্ছা তুমি খাও, তুমি খাও, মন দিয়ে খাও। খেয়ে নাও, সব খেয়ে নেবে।